নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব চিলি চিকেন রেসিপি। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে আমাদের চিলি চিকেন দারুণ লাগে, তাই তো? চলুন তাহলে দেখে নিন কিভাবে খুব সহজে এই চিলি চিকেন বাড়িতে বানাবেন। চিলি চিকেন বানানোর জন্য আমি নিয়েছি 400 গ্রাম চিকেন। চিকেনগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবার চিকেন ম্যারিনেট করে নেব। তার জন্য লাগছে নুন স্বাদ মতো, আদা রসুন বাটা 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, আর দেব 3টে ডিম। তারপর দেব 100 গ্রাম কর্নফ্লাওয়ার। এবার চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা ঢাকনা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে 30 মিনিটও রাখতে পারেন। এর মাঝে আমি একটা সস রেডি করে নেব। তার জন্য একটি পাত্রে 3 চামচ টমেটো সস নেব, 1 চামচ গ্রিন চিলি সস আর 1 চামচ ডার্ক সয়া সস। সসগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর সসটা ফাইনালি রেডি করার জন্য লাগছে জল। তারপর জলের সাথে সসগুলো ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার সসটা রেডি হয়ে গেছে। 1 ঘন্টা পর চিকেনের ঢাকনাটা খুলব। দেখুন চিকেনের ওপরে জল আর নিচে মশলাগুলো বসে গেছে। আরও একবার চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি 1 চামচ ময়দা অ্যাড করলাম। আবার ভালো করে মেখে নেব। এখানে আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। এদিকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে একটা একটা চিকেন নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এক সাইড হলে উল্টে দেব। চিকেনগুলো ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে চিকেনের ওপরে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। চিকেনগুলো একে অপরের সাথে জুড়ে রয়েছে, ওগুলো ছাড়িয়ে দেব। চিকেনগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখুন এখানে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি চিকেনগুলোও ভেজে নেব। এবার একটি কড়াইতে ওই চিকেন ফ্রাই করা তেল নিয়ে নেব, বড় চামচে 3 চামচ। ওই গরম তেলের মধ্যে দেব 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার আদা রসুনের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। চিকেনগুলো ডিম দিয়ে ফ্রাই করা হয়েছিল আর সেই তেল ব্যবহার করায় এরকম ফেনা ফেনা দেখাচ্ছে। তারপর দেব 1 মুঠো স্প্রিং অনিয়ন, একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি, 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে পাট পাট করে ছাড়িয়ে এই রকম বড় বড় করে কেটে নিয়েছি। সবজিগুলোকে একটু নেড়ে নেব। তারপর স্বাদ মতো নুন দেব। সস আর চিকেনের মধ্যে নুন তো রয়েছে, তাই সবজিতে যতটা নুন লাগবে সেই বুঝে নুনটা দিতে হবে। তারপর আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। তারপর দেব ভেজে রাখা চিকেনগুলো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ রান্না হতে দেব। ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেলে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব আর একবার। এবার গ্রেভিতে থিকনেস আনার জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেব। তারপর আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন গ্রেভিটা ঠিক এই রকম ঘন হয়ে গেছে, বুঝবেন চিলি চিকেন একদম রেডি। ওপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে পরিবেশন করব। গরম গরম চিলি চিকেন আর মটরশুঁটির কচুরি কেমন লাগবে কম্বিনেশনটা? পরবর্তী ভিডিওতে মটরশুঁটি কচুরির রেসিপি শেয়ার করব। দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন। এই চিলি চিকেন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।